আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডাল কাবাব রেসিপিটি দেখার জন্য। ডাল কাবাব রেসিপিটি তৈরি করতে যেমন সহজ, এটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়। এই কাবাব রেসিপিটি বেসিক মেইন ২-৩টে ইনগ্রেডিয়েন্টসের সাথে ঘরে থাকা কিছু মশলা দিয়েই তৈরি করে ফেলা যায়। এটা ভেতর থেকে যেমন সফট আর উপর থেকে বেশ ক্রাঞ্চি হয়। তাহলে এবার চলুন পুরো ভিডিওটা দেখে নেব। প্রথমে আমি এখানে ১ কাপ বুটের ডাল আর ১ কাপ মসুর ডাল নিয়েছি। এখানে একটি টিপস হলো, যদি এখান থেকে মসুর ডালটা বাদ দিতে চান সেক্ষেত্রে মুগ ডালটা অ্যাড করতে হবে, তবে বুটের ডাল কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। এবার সবগুলো ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর তার জন্য এরকম পর্যাপ্ত পানিতে বেশ কয়েকবার ভালোভাবে কষলে কষলে ডালগুলো ধুয়ে পরিষ্কার পানি বের করে নিতে হবে। যখন এইরকম পরিষ্কার পানি বের হয়ে আসবে, ঠিক সে সময় ৪ থেকে ৫ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর হাতে সময় না থাকলে ২ ঘন্টা ভিজালেই হয়ে যাবে। এবার সবগুলো ডাল আমি পানি থেকে উঠিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি ১ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। অনেক বেশি মশলা দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, তবে ২ গ্লাস পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি সেদ্ধ করে নেব। ডালগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ডালগুলো সেদ্ধ হয়ে যায় আবার পানিগুলো শুকিয়ে যায়। এবার ডালগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। দ্রুত ডাল সেদ্ধ করতে কিন্তু প্রেসার কুকারটাই ব্যবহার করতে পারেন। অন্যথায় অন্য কোনো পাত্রে ডালটা দ্রুত সেদ্ধ করতে সামান্য কিছু বেকিং সোডা ব্যবহার করতে পারেন। ডালগুলো সিদ্ধ হয়ে গেলে একটু চেক করে নিতে হবে, যদি পানি থেকে যায় সেক্ষেত্রে চুলার হিটটা বাড়িয়ে দিয়ে পানিগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার ডালগুলো আমি ঠান্ডা করে পাটায় পিষে নিচ্ছি। আপনারা চাইলে গ্রাইন্ডার জারেও কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন। ডাল কাবাবের জন্য ছোট্ট একটি মশলা তৈরি করে নেব। মাংস কাবাবের জন্য যেরকম অনেক বেশি মশলার প্রয়োজন হয়, সেই মশলাগুলো তো এখানে প্রয়োজন নেই। তবে ১ টেবিল চামচ আস্ত ধনিয়া আর ১ টেবিল চামচ আস্ত জিরা মৃদু আঁচে টেলে গুঁড়ো করে দিলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসবে। ডালগুলো তো বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমরা বুটের ডালের হালুয়া তৈরি করতে যতটা মিহি করি, এই ক্ষেত্রে কিন্তু ততটা মিহি করার কোনো প্রয়োজন নেই, তবে মোটামুটি মিহি করলেই হয়ে যাবে। এখন আমি বাকি মশলাগুলো এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো অবশ্যই মিহি কুচি হতে হবে। ২ টেবিল চামচ দিয়ে দেব ধনেপাতা কুচি, ২ টেবিল চামচ পুদিনা পাতা কুচি আর বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু থেতো করে দিয়েছি, আপনারা চাইলে এটাকে মিহি কুচি করেও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি যে তৈরি করে রেখেছিলাম একটা ছোট্ট করে মশলা, সেটাই দিয়ে দিচ্ছি। মশলাগুলো বেশি মিহি করা তো যাবে না, তবে একটু আস্ত আস্তই রাখতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রস কিন্তু ডাল কাবাবে অনেক সুন্দর একটি ফ্লেভার নিয়ে আসবে আর খেতে অসম্ভব ভালো লাগবে। এবার সবগুলো উপকরণ ডালের সাথে মিশিয়ে নিতে হবে। অসম্ভব সুগন্ধি ছড়াচ্ছে, খুবই ভালো লাগছে। আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। আমি আগে থেকেই ২টো আলু সিদ্ধ করে রেখেছিলাম। এখন সেই আলু দুটোই গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু গ্রেট করেই দিতে হবে। এটাকে ভর্তার মতো করে দিলে কিন্তু কাবাবটা খেতে একদমই ভালো লাগবে না। যখন আলুগুলো গ্রেট করা হয়ে যাবে তখন বাকি উপকরণগুলো দিয়ে দিতে হবে। এবার আমি ১ কাপ দিয়ে দিচ্ছি বেরেস্তা। সাথে দিয়ে দিব ১ চা চামচ গরম মসলার গুঁড়া আর দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে শুধু আলুর জন্য, কারণ ডালের জন্য কিন্তু আমি আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে একটা টিপস বলে দিচ্ছি। এই ডাল কাবাব বানানোর জন্য সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো ডালে একদমই পানি থাকতে পারবে না। যদি ডালে পানি থাকে তাহলে কিন্তু এত সুন্দরভাবে এই ডালটা কোট হবে না। এই ডালগুলো এখন যেমন খুশি তেমনই করা যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। তাই সাবধানে থাকবেন ডালে যেন একদমই পানি না থাকে। এবার মিশ্রণটি শেপ দিয়ে নেওয়ার পালা। তার জন্য পরিষ্কার হাতে সামান্য একটু তেল ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এতে করে শেপগুলো দিতে অনেক বেশি সহজ হবে। ছোট বড়, মোটা অথবা সরু, যেমন খুশি তেমন করেই কিন্তু এই কাবাবের শেপগুলো দিয়ে নেওয়া যাবে।
কবাবের শেপগুলো দিতে আপনার মনের ইচ্ছেটাই যথেষ্ট। আপনি কিভাবে দিবেন সেটা আপনার মনের উপরেই ডিপেন্ড করবে। তবে আমি আজকে আমার ইচ্ছে মতোই কিন্তু এরকম একটু লম্বাটে করে এই শেপগুলো দিয়ে দিব। আর শেপগুলো কিন্তু শিখিয়ে দেওয়ার মতো কিছু নেই আর বলেও বোঝানো যাবে না। তবে ভিডিওটা একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু শেপগুলো দেখে নিতে পারেন। এখানে আরও একটি টিপস হলো এই শেপগুলো দিতে দিতে যখন হাতের মধ্যে কিন্তু ডালটা আটকে যায় ঠিক এই রকম করে, তখন হাতটা আবারও ধুয়ে পরিষ্কার হাতে নতুনভাবে তেল মাখিয়ে শেপগুলো দিয়ে নিতে হবে। এতে করে কাজ করতে অনেক বেশি ভালো লাগবে আর কাজগুলো অনেক বেশি সুন্দর হবে। তো আমার সবগুলো শেপ দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এবার কোডিংয়ের জন্য সব কিছু রেডি করে নিতে হবে। তো প্রথমেই আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। হাতের কাছে ব্রেড ক্রাম্বস না থাকলে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি সাথে 4টা ডিম। ডিমগুলো আমি প্রথমে একটু ফেটে নিচ্ছি আর সাথে দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দেওয়ার পরে আমি আবারও একটু ফেটে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমের মিশ্রণের মধ্যে কাবাব শেপগুলো একটা একটা করে ভালোভাবে কোট করে নিতে হবে। ডিমের কোট করা হয়ে গেলে ব্রেড ক্রাম্বসের মধ্যে আবার কোট করে নিতে হবে। তবে কোডিংয়ের সময় একটু লক্ষ্য রেখে কোট করতে হবে যেন চতুর্পাশে ডিম আর ব্রেড ক্রাম্বসটা ভালোভাবে লেগে যায়। এই ডাল কাবাবগুলো চাইলেই কিন্তু সিঙ্গেল কোট করেও ভেজে নেওয়া যাবে, তবে আমি আজকে দোনোটাই করব। কিছুটা সিঙ্গেল কোট করে নিব আর কিছুটা ডবল কোট করে নিব। যখন সবগুলো সিঙ্গেল কোট আর ডবল কোট করা হয়ে যাবে তখন এগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর এই 30 মিনিট আমি নর্মাল ফ্রিজে রেখে রেস্টে রেখে দিচ্ছি। এবার 30 মিনিট পরে আমি সবগুলো ভালোভাবে প্যাক করে নিচ্ছি। এগুলোকে সারা মাস জুড়ে উপভোগ করা যাবে। এরকম এয়ারটাইট কোনো পলিব্যাগ অথবা কোনো বক্সে ভরে কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে সারা মাস জুড়ে। আর বাকি অংশগুলো এবার আমি ভেজে নিচ্ছি। তার জন্য চুলায় আগে থেকেই তেলটা গরম করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু অনেক বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম হলেই হবে। খুব বেশি ক্রাউড ফিল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু ফাঁকা ফাঁকা করে 4 থেকে 5টি একসাথে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন নিজের কাঙ্ক্ষিত পর্যায়ে কালারটা চলে আসবে ঠিক তখন আমি সবগুলো তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ডাল কাবাব আমার ভাজা হয়ে গিয়েছে। আশা করি এই ডাল কাবাব রেসিপির কোনো একটি টিপস আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধে হয়নি। ইফতারে এতটা মুচমুচে ডাল কাবাব যদি আপনি সার্ভ করেন তাহলে ফ্যামিলির সবাই আপনার ভক্ত হয়ে যাবে। এটা খেতে যেরকম টেস্টি হয়েছে এটা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা ভেতরটা কতটা সফট দেখা যাচ্ছে আর উপরটা অনেকটা বেশি ক্রিস্পি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। বাই দ্য ওয়ে আমি মেহেরুন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম এনঅন থেকে। আল্লাহ হাফেজ।